हेलो एवरीवन, वेलकम बैक टू माई চ্যানেল। সো রোজ তো দেখাই হোয়াট আই ইট ইন আ ডে। চলো আজকে দেখাই আমি আমার ফ্রিজ রিস্টকিং করলাম কী কী দিয়ে। সো ফার্স্টে খেয়ে নিয়েছিলাম একটু দই, অ্যান্ড দেন লাড্ডু এনেছিল বাবা অনেকগুলো। সো মিষ্টি আমি খুব একটা খাই না, সো ক্লিপ নিয়ে ছেড়ে দিয়েছি। দেন মাশরুম এনেছিল, অ্যান্ড আই রিয়েলি লাভ মাশরুমস। দেন তারপরে অনেক রকম ভেজিস, ধনে পাতা, টমেটো, দেন ফ্রুটসের মধ্যে আম এনেছিল, দেন শসা অ্যান্ড মেনি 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 ভেজিস। ডিম ছিল, দেন আরও ছিল কুমড়ো, ওয়াটারমেলন ছিল, শাক ছিল, অনেক রকমের শাক, চিচিঙ্গে অ্যান্ড সো মেনি ভেজিস। কী নয়, ফ্রিজটাকে কি সুন্দর লাগে না এভাবে রিস্টকিং করে রাখলে? বেশ সুন্দর গুছানো একটা দারুণ দেখতে ফ্রিজের মতো, আর রান্না করতেও প্রবলেম হয় না। দেন একটা পেস্ট্রি খেয়ে নিয়েছিলাম।